So today is our day 2 in Tirthan Valley. না গুশেনি যাব, গুশেনি থেকে আমাদের ছই ওয়াটারফল, গুশেনি থেকে ছই ওয়াটারফল যাচ্ছি, ওখান থেকে তারপর একটু গুশেনিতে রিভার সাইড যাব। তো আজকের ট্রেকটা খুব একটা হেকটিক ট্রেক হবে না, ট্রেক না বেসিক্যালি ওটা মানে একটু ঘোরার জায়গা, তো খুব একটা হেকটিক হবে না আশা করছি। আর বললো ওটা সামনেই, তো খুব একটা দূরে দূরে যেতেও হবে না। মোটামুটি প্ল্যানিং আছে যে আমরা রিভার সাইডে একটুখানি টাইম স্পেন্ড করবো, ছই ওয়াটারফলটা দেখে নিই। আর আমরা তীর্থান ভ্যালিটা পুরোটাই এক্সপ্লোর করে যাব এই 4-5 দিনে। চলো দেখা হচ্ছে রাস্তায়। ফার্স্টে এখান থেকে গুশেনি যাব এই পিটু বাজার গাড়ি করে, তারপর ওখান থেকে আবার চলে যাবো হচ্ছে গাড়ি করে গুশেনিতে নেমে যাবো, গুশেনি থেকে ছই ওয়াটারফল হেঁটে চলে যাবো। চলো। এখানের বাসিন্দারা এনাকে খুব মানেন। আমরা দুর্গাপুজোর সময়তে গেছিলাম এখানে, মানে এখানে তখন নবরাত্রি চলছিল, আর নবরাত্রিতেই এনাকে পিঠে করে নিয়ে যাওয়া হয় কুল্লু অবধি, প্রায় 50 কিলোমিটারের হাঁটা পথ। তারপর কুল্লুতে গিয়ে এনাকে পুজো করা হয়। আবার এখানে একটা নিয়ম আছে, গ্রামের প্রত্যেকটি বাড়ি থেকে কাউকে না কাউকে যেতেই হবে এই পুজোতে। আমরা চললাম এই রাস্তা দিয়ে ছই ওয়াটারফলের দিকে। আগে নাম বললাম বিট্টু, কিন্তু এনার নাম বিন্টু। আর বিন্টু ভাইয়ার নামটা খুব স্টাইল করে লেখে, বিন আর টু। বিন্টু ভাইয়ার গাড়ি করে চলে এলাম যেখান থেকে ছই ওয়াটারফলের ট্রেকটা শুরু হবে। এই রাস্তা দিয়ে আমরা ছই ওয়াটারফলের দিকে যাওয়া স্টার্ট করলাম। এই যে আমাদের ট্রেকের পার্টনার। রাস্তাটা ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না। সব জায়গায় মোটামুটি রাস্তা করাই আছে, তবে লাস্টের দিকে কিছু জায়গা ভালোই স্টিফ ছিল। আসার সময় যে রুটটা আমরা ধরেছি, যাওয়ার সময় এই রুটটা দিয়ে যাচ্ছি না, একটা অন্য রুট ধরলাম। আবার বেসিক্যালি অনেকেই বলছে যে এই রুটটা যেটা দিয়ে যাওয়ার সময় যাচ্ছে, যদি ওরা অনেকেই এসেছে, তো আমাদের এই রুটটা একটু ওটার থেকে ভালো। দেখা যাক কী হয়। তোমাদেরকে আমি রাস্তাটা এইখানে দেখাচ্ছি, এরকম ওই জায়গাটাতে আসার সময় যেটা দিলাম ওটা অনেকটাই স্টিপ ছিল, আমি এটা দেখাচ্ছি তোমাদের। তো এরকম রাস্তা, বাট চলে আসতে পারবে, অনেকেই এসেছে, মানে সবাই যে ইয়ং তাও নয়, ভালোই রাস্তা আছে। যেখানে আশেপাশের এটা
সাইডে দুটো রাস্তা আছে। একটা রাস্তা যাচ্ছে এখান থেকে, এই যে এই সিঁড়ি দিয়ে একটা রাস্তা যাচ্ছে, আর একটা রাস্তা যাচ্ছে সোজা, এই যে এখান থেকে আর একটা রাস্তা যাচ্ছে, এই রাস্তাটা। আমরা যাওয়ার সময়তে গেছি ওই রাস্তাটা দিয়ে, আর নামার সময়তে নামলাম এই রাস্তাটা দিয়ে। বাট এক্সপিরিয়েন্স ওই রাস্তাটাও একটু স্টিফ, বাট ওই রাস্তাটা অনেকটা বেটার বলে আমার মনে হলো। এই রাস্তাটা প্রচুর বোল্ডার আছে। জানি না অন্য আরও কোনো রাস্তা ছিল কি না, কারণ আবার পাহাড়ের মধ্যে দিকে ডান দিকে বাঁ দিকে রাস্তা ছিল। বাট আমরা যখন নামার সময় নামলাম এই রাস্তাতে প্রচুর বোল্ডার পেয়েছি। এমনি রাস্তা বলতে খারাপ এমনি তেমন কিছু না, বাট বোল্ডার প্রচুর আছে, পা স্লিপ কাটার একটু চান্সেস বেশি এই রাস্তাটাতে। বাট আমি যেটা ওটা দিয়ে গেলাম ওটা একটু হালকা স্টিফ হলেও রাস্তাটাতে তেমন বোল্ডার নেই, আরামসেই যাওয়া গেল যাওয়ার সময়তে। আমি ওই রাস্তাটা প্রেফার করবো।